আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছে? বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, এজন্য হঠাৎ মনে হলো বৃষ্টির একটা ভিডিও রেকর্ডিং করি। তো বাহিরে বের হয়ে সুন্দর একটা দৃশ্য দেখলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন 3টা কুকুর দৌড়াদৌড়ি করে খেলছে। ওরা সম্ভবত কোনো একটা কাগজের টুকরা নিয়ে ফুটবলের মতো করে খেলতেছিল। তো হঠাৎ করে মনে হলো ভিডিও ক্লিপটা রেখে দিই। তো বাস্তবে আসলে বাইরের পরিবেশটা আরো সুন্দর ছিল। আমি আসলে একটা স্কুলে আছি, এখানে একটা প্রজেক্টের কাজ করছি, আই মিন কোর্স করছি। তো এখানে এই যে একটা কাঠগোলাপ পেয়েছি, অনেক সুন্দর। কাঠগোলাপ আমার বরাবরই অনেক পছন্দের। আর কাঠগোলাপের পেছনে দেখেন 3টা কুকুর ফুটবল খেলছে দৌড়াদৌড়ি করে। সত্যি এই পরিবেশটা উপভোগ করার মতো। ফোনের ক্যামেরায় হয়তো ফুটিয়ে তোলা যায় না, কিন্তু বাস্তবে আসলে আমরা যারা বৃষ্টিবিলাসী আছি, আমাদের অনেক পছন্দ এরকম পরিবেশ। আসলে বেশিরভাগ সময় বৃষ্টির দিনে অলসতা সময় কাটাতে আমরা পছন্দ করি। তো থ্যাংক ইউ ভিউয়ার্স, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। তো আপনাদেরও কি এরকম বৃষ্টির দিনে সময় কাটাতে ভালো লাগে কিনা, বা বৃষ্টি বিলাসী আছেন কিনা কেউ, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।